মনিরা আজকে আমরা আবার গাড়ি কিনতে আসছি। দেখো দেখো এই দোকানদার বাবু বসে আছে। ওয়াও কতগুলা গাড়ি দেখো। ওয়াও জিসিবি গাড়ি, ট্র্যাক্টর গাড়ি, উড়োজাহাজ, রেল গাড়ি, সব রকমের গাড়ি আছে। দেখো দেখো এই দেখো স্কুটি, কতগুলা স্কুটি লাইন করে আছে। দেখো এই দেখো অটো গাড়ি, টেম্পু গাড়ি, ই রিক্সা, জাহাজ, দেখো কত রকমের গাড়ি। আমরা সব রকমের গাড়ি কিনবো আজকে, তোমরা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। এই দেখো আমরা টাকা নিয়ে এসেছি আজকে, টাকা দিয়ে এইগুলা টাকা দিয়ে গাড়ি কিনবো। টাকা আমরা দোকানদার বাবুকে পরে দিব, আগে আমরা গাড়ি কিনে নেবো, তারপরে দোকানদার বাবুকে টাকা দিব। এই দেখো দোকানদার বাবু বসে আছে, আমরা এই কার্টুন নিয়ে এসেছি আজকে, কার্টুন বুঝাই করে গাড়ি কিনবো। তোমরা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো। বাহ, এখন আমরা কি গাড়ি কিনবো? এই দেখো আগে আমরা চকলেট আলা সাইকেল কিনবো। দেখো লাল চকলেট আলা সাইকেল, কি সুন্দর চকলেট। এখানে চকলেট আছে, এই চাকার ভিতরে চকলেট আছে, আমরা এগুলা খাইতে পারবো। দেখো কত সুন্দর চকলেট আলা সাইকেল। ওয়াও, দোকানদার বাবু চকলেট আলা সাইকেল এটা কত? 2 টাকা। দেখো 2 টাকায় কত সুন্দর একটা চকলেট আলা সাইকেল পাচ্ছি। ওয়াও, এটা আমরা নিয়ে নিচ্ছি। এখন আমরা আরো গাড়ি কিনবো। কি গাড়ি নিবো? এই দেখো হাত দিয়ে সাইকেল চালাচ্ছে, দেখো কত সুন্দর। এই দেখো সিং, ওয়াও সুর কত সুন্দর। ওয়াও, এটা দেখো কত সুন্দর একটা হাত দিয়ে সাইকেল চালাচ্ছে। দেখি এটা আমরা একবার চালিয়ে দেখি। ওয়াও দেখি, এই দেখো কত সুন্দর। ওয়াও দেখি, আবার দেখি, এই দেখো দেখো কত সুন্দর। ওয়াও, দোকানদার বাবু হাত দিয়ে যে সাইকেল চালাচ্ছে, এই সাইকেলটা কত? 2 টাকা। দেখো 2 টাকায় কত সুন্দর হাত দিয়ে সাইকেল চালাচ্ছে, এটা আমরা নিয়ে নিচ্ছি। ওয়াও, এখন আমরা আরো গাড়ি কিনবো। কি গাড়ি নিবো? এই দেখো ই রিক্সা। আমাদের জায়গায় এখানে পিলপিলি কয়। দেখো দেখো কি সুন্দর পিলপিলি। ওয়াও, এটার ই রিক্সা কয়, আমাদের এখানে পিলপিলি কয়। বাহ, দেখো কত সুন্দর। এই ড্রাইভার আছে, দেখো ড্রাইভারের লাল কাপড় বিন্দে বসে আছে। দেখো কত সুন্দর একটা পিলপিলি, কত সুন্দর। দেখি একবার চালিয়ে দেখি। এই দেখো কত সুন্দর। এই দেখো, ওয়াও, আবার দেখি। এই দেখো দেখো দেখো, দোকানদার বাবু এই পিলপিলিটা কত? 10 টাকা। দেখো পিলপিলি ই রিক্সা, এটা 10 টাকা দিয়ে নিয়ে নিচ্ছি। ওয়াও, এটা আমরা এখানে রেখে দিচ্ছি। এখন আমরা কি নিব? এই দেখো আর্মির উড়োজাহাজটা নিয়ে নিব। দেখো দেখো আর্মির উড়োজাহাজ, কত সুন্দর একটা আর্মির উড়োজাহাজ। ওয়াও, এই দেখো পাঙ্খা কিভাবে ঘুরছে। ওয়াও দেখি। ওয়াও, দোকানদার বাবু আর্মির এই উড়োজাহাজটা কত? 10 টাকা। দেখো 10 টাকায় আর্মির কি সুন্দর একটা উড়োজাহাজ। ওয়াও, এটা আমরা নিয়ে নিচ্ছি। এখন আমরা কি নিব? এই দেখো এল্টো গাড়িটা নিব। দেখো কত সুন্দর একটা এল্টো গাড়ি। ওয়াও দেখি একবার চালিয়ে দেখি। বাহ, দেখো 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 কত সুন্দর। দোকানদার বাবু এই এল্টো গাড়িটা কত? 5 টাকা। দেখো 5 টাকায় কি সুন্দর একটা এল্টো গাড়ি, এটা আমরা নিয়ে নিচ্ছি। দেখো দোকানদার বাবু কতগুলা গাড়ি নিয়ে বসে আছে। ওয়াও, আমরা সব রকমের গাড়ি কিনবো। এই জিসিবি গাড়িটাও নিয়ে নেবো। দেখো এই ট্র্যাক্টর, দেখো কত বড় একটা ডাম্পার, ছোট ডাম্পার। ওয়াও, দেখো এই রেলগাড়ি, কত বড় বড় গাড়ি আছে। আজকে সব রকমের গাড়ি কিনবো, তোমরা ভিডিও সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে জানতে পারবা কোনটার কোন দাম। ওয়াও, এখন আমরা কি গাড়ি নেবো? এই দেখো চকচকে লাল টকটকে গাড়ি, এটা নিয়ে নেবো। দেখি এই গাড়িটা আমরা নিয়ে নেবো। দেখি এই গাড়িটা একবার চালিয়ে দেখি। দেখো কত চকচকে চাকা। ওয়াও, দেখো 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 কি সুন্দর। দোকানদার বাবু এই চকচকে চাকালা গাড়ি এটা কত? 5 টাকা। দেখো 5 টাকায় কি সুন্দর চকচকে 5 টাকায় গাড়ি পাচ্ছি। বাহ, এটা আমরা কার্টুনে দিয়ে দিচ্ছি। দেখো কতগুলো গাড়ি কিনে নিচ্ছি। এই দেখো আমাদের কত বড় একটা রেলগাড়ি। দেখি একবার চালিয়ে দেখি রেলগাড়িটা। ওয়াও দেখি, এই দেখো সুইচ টিপি দিব। 1 2 3। ওয়াও, দেখো দেখো কত সুন্দর একটা বড় মানে রেলগাড়ি। দেখো যাচ্ছে কত বড়। এই দোকানদার বাবু বসে আছে। দেখো কতগুলা গাড়ি, আমরা সব রকমের গাড়ি কিনবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, তাহলে সাবস্ক্রাইব করে দাও। আবার ভিডিও ছাড়ার লগে লগে তোমরা দেখতে পারবা। দেখো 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 কত সুন্দর গাড়ি। এই দেখো গরুর গাড়ি। এই দেখো রেলগাড়িটা কিভাবে যাচ্ছে। এই দেখো উড়োজাহাজ। ওয়াও, এই দেখো ট্র্যাক্টর। ওয়াও, দেখো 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 এই আরো একটা রেলগাড়ি। দেখো এটা যাচ্ছে। ওয়াও ওয়াও, দেখো কত সুন্দর। দেখো এই জানোয়ারগুলো রেলপথে বসে আছে। ওয়াও ওয়াও, দেখো দেখো এই দেখো স্পাইডারম্যান, ডোরিমল, সব রকমের বস্তু আছে আমাদের। ওয়াও দেখি দেখি দেখি, এটা আমরা চুপ করে দিচ্ছি। ওয়াও দেখি দেখি। এখন দোকানদার বাবু বড় রেলগাড়িটা কত? 100 টাকা। দেখো 100 টাকায় কত বড় একটা রেলগাড়ি। এটা আমরা 100 টাকায় নিবো না, আমরা ছোট ছোট গাড়ি নিবো। এটা ভালো না, এত দামে দিয়ে নেবো না। আজকে আমরা অল্প টাকা নিয়েছি। দেখো অল্প টাকা নিয়েছি, কালকে নিবো। দেখো দেখো এই ছোট্ট একটা মারুতি গাড়িটা নিয়ে নিবো। দেখো টেম্পু গাড়ি। এই দেখো কি সুন্দর চকচকা স্পিডিং কিভাবে যাচ্ছে। দেখো দেখো কত সুন্দর। ওয়াও, এই দেখো কত দূর যাচ্ছে। দেখি দেখি দেখি, এটা আবার অল্প চালে দেখি। এই দেখো কত সুন্দর। চকচকে চাকা, কি সুন্দর। দোকানদার বাবু এই
টেম্পু গাড়ি এটা কত? টেম্পু গাড়ি 10 টাকা। 10 টাকা। দেখো 10 টাকায় কি সুন্দর কাজ চকচকে, এটা আমরা নিয়ে নিচ্ছি। এখন আমরা আরো একটা স্কুটি নিব। দেখো এই কত সুন্দর একটা স্কুটি, এখানে মাল টানতে পারি। বাহ দেখো দেখো, এটা আমরা চারিদিকে ঘুরাইতে পারি। দেখো মাথা চারিদিকে ঘুরাইতে পারি। বাহ দেখো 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 কত সুন্দর, এটা আমরা একবার চালিয়ে দেখি কত সুন্দর দেখি। ওয়াও দে ওয়াও। দোকানদার বাবু এই স্কুটিটা কত? এটা 5 টাকা। 5 টাকা। দেখো 5 টাকায় কি সুন্দর একটা স্কুটি পাচ্ছি। ওয়াও, এটা আমরা নিয়ে এসেছি। ওয়াও দেখো দেখো তো কত সুন্দর। ওয়াও, এখন আমরা কি গাড়ি নিব, কি গাড়ি নিব? দেখো দেখো দেখো, এই ট্রাক্টর গাড়িটা নেব। দেখো কত সুন্দর। না না, এই ট্রাক্টরটা নিয়ে যাবো না, এই ট্রাক্টরটা নেবো। দেখি দেখি এই ট্রাক্টরটা হলুদ, কি সুন্দর একটা ট্রাক্টর। দেখো কত সুন্দর। দেখি একবার ট্রাক্টরটা চালিয়ে দেখি। এই দেখো একলা যাচ্ছে, কি সুন্দর একটা ট্রাক্টর। ওয়াও বাহ, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে জানতে পারবে কোনটা কোন দাম। দেখো দেখো দেখো। ওয়াও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে দাও। ওয়াও দেখো দেখো চকচকে চাকা। দোকানদার বাবু এটা কত? 5 টাকা। 5 টাকা। দেখো 5 টাকায় কি সুন্দর একটা ট্রাক্টর গাড়ি। বাহ, এটা আমরা নিচ্ছি। এখন আমরা ট্রাক্টর তো নিচ্ছি, এখন আমরা বড় জিসিবি গাড়িটা নিব। দেখো কত সুন্দর হলদে একটা জিসিবি গাড়ি। ওয়াও, ক্রেন গাড়ি। ওয়াও দেখো, বাহ এটা দেখো কত বড় বড় চাকা, এত বড় বড় চাকা। ওয়াও দেখো কত সুন্দর। ওয়াও, দোকানদার বাবু এই জিসিবি গাড়িটা কত? জিসিবি ক্রেন গাড়ি এটা কত? 50 টাকা। 50 টাকা। দেখো 50 টাকায় কত সুন্দর একটা জিসিবি গাড়ি, ক্রেন গাড়ি নিয়ে নিচ্ছি। বা এটা আমরা হাতে করে নিয়ে যাবো। আমরা আরো একটা বড় একটা ডাম্পার গাড়ি নিবো। দেখো দেখো কত সুন্দর বড় একটা ডাম্পার। দেখো এত বড় এই ডাম্পারটা নিয়ে নেবো আমরা। বড় একটা জিসিবি নিচ্ছি, বড় একটা ডাম্পার নিবো। কালকে আমরা মাটি কাটবো। বাহ দেখো দেখো কত বড় বড় চাকা। ওয়াও, দোকানদার বাবু এই সিটি ডাম্পার এটা কত? এটা আমার 50 টাকা। 50 টাকা। দেখো 50 টাকায় কত বড় একটা ছোট্ট ডাম্পার পাচ্ছি। ওয়াও, এটা আমরা নিয়ে নিচ্ছি। এই দুটো আমরা হাতে করে নিয়ে যাবো। ওয়াও, আজকে আমরা এখন দোকানদার বাবুকে টাকা দেবো। দেখি দোকানদার বাবু টাকা গুনে। দেখো ওয়াও, বাইরে দিয়ে নাই নাকি, ডাইনার দিয়ে নিতে লাগে। ওয়াও দেখো দেখো। ওয়াও ওয়াও দেখো 20, 40, 60, 60 টাকা। দেখো কতগুলা গাড়ি নিচ্ছি। ওয়াও দেখো, আমরা বাকিগুলা বাকি নাকি, আমরা এই যে এগুলাই তো আমরা 100 টাকা পড়ছে, 60 টাকা দিচ্ছি, বাকিগুলা বাকি। বাই ভাই টাটা। দেখো আজকে মতন থাক, তোমরা আবার ভিডিও দেখবা, সাবস্ক্রাইব করে রাখো। বাই বাই সোনামণিরা।